অন্তরে পারলাম না বুঝাইতে রে হায় রে আকাশ রাত্রেবেলা পরিষ্কার থাকলে তো এগুলো সবকিছু এমনিতেই দেখা যায়, তাই না? চাঁদের, হ্যাঁ এখন তো ইয়াস কিছু দেখা যায় না তো ওটা হিসেবে আকাশে মেঘ থাকলে। আজকে সকালে বৃষ্টি পড়ছিল, পরে আর মেঘ না থাকলে ওই যে জঙ্গলটা আন্দাজ থাকে বৃষ্টি হয়নি। অন্ধকার। বাহুল্য